स्वागत करती आदिवासी न्यूज टीवी चैनल में मैं विक्रम सवासी राव सर देखा था आदिवासी न्यूज टीवी चैनल आज के ब्रेकिंग न्यूज में राव सर क्लिप देख जाती जेटा ब्रेकिंग न्यूज राव सर देख पा रहा था जो मोबाइल स्क्रीन में जो स्लोगन होते हैं आंदोलन जेटा कोरोना काल है कोरोना काल में भी आज एक कम परिस्थिति हले जेटा तीनसुकिया जिला पानी तुला जेटा थाना है थाना में आज देख पार्बा जेटा तिरपाल लगा के भी आंदोलन करे के लिए बाध्य होते हैं कारण पूरा दिन भर बारिश होते लेकिन फिर भी वहाँ सहसर्मी जितना भी हैं वो सब उपस्थित होकर एक धारणा कार्य होती होते आज जो स्लोगन है सब स्लोगन राव सर निश्चय सुने के लिए पाएगा जेटा स्लोगन में बैंक कर्तृपक्ष और बैंक मैनेजर मुद्दाबाद और बैंक कर्मचारी जितना भी हैं वो सब इनके मुद्दाबाद बोल के स्लोगन देते हैं स्लोगन में है लेकिन देते जो राव सब के हमने जाना ही खोजती आदिवासी न्यूज टीवी चैनल के जितना भी दर्शक सब हैं सबके हमने जाना ही खोजती जे ये पानी तुला जो बैंक है बैंक में जितना भी सहश्रमिक है उस सब इनके अकाउंट में जो प्रधानमंत्री जेटा किसान जे गरीब के कल्याण योजना के तहत में जेटा 500 करके जे अकाउंट में भर दे रहे हैं मोदी ओकरे जे पैसा है 500 टका करके जेटा पैसा भर रहे वह पैसा के एक निकला के लिए जखन गए तखन वहाँ के जे बैंक कर्मचारी सब हैं बैंक के जे मैनेजर हैं उस सब वही प्रत्येक जन सहश्रमिक के अकाउंट से एक एक सौ पैसा राइज के और 400 पैसा देख अभिजुक स्थानीय राइज वहाँ के करते और जार लेके आज हमने देखे पा रही थी एक ब्रेकिंग न्यूज जेटा राउर सब के देख चाहती हमने आदिवासी न्यूज टीवी चैनल के जितना भी दर्शक सब हैं उस सब इनके जे पानी तुला थाना के घेराव कर ले जितना भी पानी तुला बाकी राइज और वार एक प्रतिवेदन राउर सब के हमने देखा ले जाती आदिवासी न्यूज टीवी चैनल में और जे घेराव करके वहाँ मूल दाबी हिसाब से उत्थापन करते हैं जे बैंक के मैनेजर है मैनेजर तथा जितना भी बैंक के कर्मचारी है सबके अरेस्ट करे के लिए और उस सब इनके रिजाइन दे खातिर दाबी जेटा करो थे उकरे विजुअल राउट सबको हमने दिखाई के लिए जाती आदिवासी न्यूज टीवी चैनल में इस समय हमने यही पानीतुला थाना के आगू दिखे जहाँ हमने के सहश्रमिक सब जब बैंक में और सबके 1000 टका पैसा ढुक रहे हैं उपर आंदोलन में जहाँ को जहाँ जन 1000 टका ढुक रहे हैं वहाँ से और सबके 100 टका बैंक के आदमी सब उड्रो कर लें हमने के आदमी सब पढ़ दी कर गति के आज एक डागर दुखर बात लगे बैंक में ढुकल पैसा सबके भी लुटेखने हमने के बैंक के आदमी सब चेष्टा करें और इस समय जेहेतु कल हमने के किसान लीडरशिप अच्छा के लीडरशिप जख इटा बैंक में पूछताछ करे आए रहे उस समय में बैंक के मैनेजमेंट डेप्यूटी मैनेजर जी जे जेगिला रहे सबके मैंने मिसबिहेव कर लें और दुख के बात लगे जख पूछताछ करे कहाँ है पब्लिक सर्वेंट के रकम मैंने हैंडल करे लगी ओटो ना करके ये सब मारपीट में उतरे अलग जेहे तो हमने के थोड़ा गिला के मैंने कि आघात प्राप्त कर लें किंतु दुर्भाग्यजनक बात बैंक एक निजर बाइट में जहाँ मैनेजर डेप्यूटी मैनेजर केगिला रहे न्यूज के एक बना लें जे हमने के छोकड़ा गिला अच्छा के छोकड़ा गिला भूक के बैंक के स्टाफ के मैनेजर के एसोसिएट मैनेजर के इस समय ये पानी बरसों में भी हमने के श्रमिक राइज के आंदोलन करे लगी जन पैसा
দুই গ্রহে সরকারকে দিকে আছে 1000 টাকা, 1000 টাকা আছে শ্রমিক রাইজকে 100 টাকা এই ব্যাংক সব আত্মহত্যা করলেন। গতিকে দুর্ভাগ্যজনক এই সময় হামনিকের দুর্ভাগ্যজনককে বাদ লাগে যে শ্রমিক সবকে জনতা পয়সা অ্যাকাউন্ট মে ঢুই রহে 1000 টাকা সরকার দিবে আছে জনতা লকডাউনকে সময় মে দিয়ে রহে ও 1000 টাকা আছে ব্যাংকের অফিসর ব্যাংকের স্টাফ 100 টাকা ওহাসে সব মানে উইথড্র করলেন আর নিজেই মানে শ্রমিকের পয়সা লুটলেন। আর দুঃখের বাদ লাগে পানি মে ভি পানি বর্ষা মে ভি আমি দেখো যে থানা ঘেরা হওয়া হয় আর যেহেতু কাইল আপনাদের কিছু আটসাকের লিডারশিপ চাবুয়া ব্রাঞ্চের আটসাকের লিডারশিপ যখন হুটপুস ব্যাংকে আয় রহে ব্যাংকের স্টাফ সব ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ডেপুটি ম্যানেজার কি কি ম্যানেজার সব আহেন ও সব মিসবিহেভ করলেন। আর উল্টা ওসব একটা নিউজ বললাম সব লাইভ আলেই যে আপনাদের ছোকরা সব লিডার সব যে মারধর করলেন একদম টোটালি মানে ভুল বাত লাগে এখানে কি হইল আমাদের শ্রমিকের আওয়াজ সবকে মানে দাবাই দিয়া হয় আজ ধর হামেশা যাহা বি দেখে আমাদের শ্রমিক সবকে উপরে অত্যাচার চলতে আপনি যদি আশা আশা হয় কিন্তু কই না বই অহাও আমাদের দাবাই চেষ্টা করে তো গতিকে আমাদেরকে রাইজকে এই সময় মে একটা হইলে বহু দরকার পড়তে আজ যদি আমি একটা হইতে না লড়ব আমাদেরকে পয়সাগুলা ব্যাংকের পয়সাগুলা কোন মানে লুটে আরম্ভ করে দেন মাটি বাড়িগুলাকে মানে লুটে আরম্ভ করে দেন গতিকে মই আসামবাসী রাইজকে আদিবাসী রাইজকে চাহ শ্রমিক রাইজকে সবকে অনুরোধ করছি যে নিজের প্রাপ্য দাবি কাটে লিখলকে আবেগ লাগি নয়তো হামিকে এরকম মানে লুটতে রই আর আমি যদি চুপচাপ ধরনে মটিয়াইকে রহবই আর হামিকে ব্যাংকের ডিপোজিট পয়সা সহ যদি লই যায় তো দুর্ভাগ্যজনক বাত হই আর হামিকে আওয়াজ সবকে উঠাইক লাগে নয়তো ফিটসে আপনাকে মানে হেভি হেভি অ্যামাউন্টের পয়সাগুলোও নিয়ে যায় রিসেন্টলি আর একটা আমি কমপ্লেন পাই দুমদুমা ওসিস ব্যাংক নিয়ে 3 মহিনাকের আগে আপনাদের ভাই একটাকে 24,000 টাকা পয়সা ব্যাংকে উইথড্র করলেন না কে করলেন কিন্তু ওখের অ্যাকাউন্টসে হঠাৎ মানে কি হঠাৎ 24,000 টাকা উইথড্র হয়ে গেল যখন ব্যাংকে জানালেন তো ওসব বললে কিনা আপনি এই এই পয়সাটাকে আপনি মানে টনিকের পয়সাটা কীরকম কী হলে আমি একটা কমপ্লেন লেগতি কিন্তু এই কেদিনকের আগে হঠাৎ ওকে বললে যে তোর জয়েন্টে কমপ্লেন দিয়ে রই ও কমপ্লেনটা রিজেক্টেড হলেই আর আমি কোনো করে নাই পারবো দুর্ভাগ্যজনকের বাদ 24,000 টাকা ইয়া এখন এক একটা শ্রমিককে 100 টাকা উঠাইকে লেগলি আর যখন উহা হামনিকের ভাইটা জনতা যার 24,000 টাকা যে আপনার প্রত্যেক ব্যাংক তোমরা রিটার্ন কমপ্লেন লেটার যখন দিলে ও রিটার্ন কমপ্লেন লেটার ব্যাংকে অ্যাকসেপ্ট করে আজ যদি হামনিকে আদমি সবকে যদি এরকম যদি বঞ্চিত করতে রহি হো ব্যাংকের পয়সা হো মাটি বাড়িকের ক্ষেত্র হই তো লেখেন হামনিকের অস্তিত্ব খতম হয়েছে হামনিকের সংগঠন সবগুলাকে অস্তিত্ব খতম হয়েছে হামনিকের জাতি মাটি হেটিকের অস্তিত্ব গতিকে মই আদিবাসী রাইজকে আহ্বান জানাচ্ছি যে লিখয় লাবার আজ পথে আজ হামনিকে লকডাউনকে যদি সুবিধা লেখে হামনিকে বস্তুগুলোকে লুটে চেষ্টা করতে আত্মসাত করার চেষ্টা করতে তো আমি চুপচাপ বঠাটা যোগ্যতা যোগ নাই লাগে তো গতিকে মই সবকে রিকুয়েস্ট করছি যে যারও যদি কমপ্লেন আহে আপন সংগঠন সব সব আহে আশা আহে আশা আহে বিভিন্ন আমাকে নিজের জাতীয় সংগঠন সবকে কমপ্লেন দেওয়া আর রিটার্ন কমপ্লেন দেওয়া তাকি আমাকে আদমিকের উপরে কেহ মানে আঙুলি উঠাই নাই পারে আমনিকে বলেন যে নিমখ খুয়া বলেন কি আমি নিমখ খাইতে আহি নেকি আজ আমনিকে বিভিন্ন ধরনকে আমনিকে নামকরণ করতে আজ
কেইদিনকার আগে হামনিকে তিনচুকিয়া জেলা মে বেতন বাগানে হামনিকে চকিদার কাম করে ভাই একটাকে পাঁচ তোর সব মারে কিন্তু ওং তক মানে হামনি দেখে পাই যে মিডিয়ামে নাই আউছে নিউজ সব ফোকাসিং নাই করছে দুর্ভাগ্যজনক বাদ। আর যদি মই বলাম কয়লাবাড়ি গাঁওকের কেসটা যেটা মোর গাঁও মে পড়েন ও গাঁও মে একটা মধারিকে ওহে সবকে আপনি মার দিলেন কিন্তু হামনিকে আদিবাসী ভাই সব কে 12 জনকে জেল মে খোনা হয় লেকিন ও জেল মে যাওয়ার একমাত্র কারণ লাগে হামনি ও বাইপাস রাস্তা মে হামনিকে ভাই সবকে মাটি রহে আর 90% মাটি আদিবাসী ইলাকার মাটি রহে আর এই সময় মে হামনি যদি চুপচাপ রহবই তো হামনিকে দিগদার হবে। সেম গাঁও মে কয়লাবাড়ি গাঁও মে ওহা হামনিকে চেটিয়া ও মানে টাইটেল লিখে ভাই সব হামনিকে আদমিগুলাকের মানে কি 12 বিঘা মাটি মানে কোনো মানে হোস ফোস নাই করতে অসবকে মাটি ফুটা মার গাইড দেখেন আরও যখন বাইপাস মে যখন মাটিটা আহে হুয়া কি করেন মাটি ভরাই দিল হ্যাঁ আর এসবকে এসবকে যখন নিজের মাটি আহে ও মাটিটা খালি করে একটু মানে অসবকে মানে হেরি দাবি ধমকি দিই তো দুঃখের বাত লাগে হামনিকে নিজের মেয়াদি মাটি রহেকে বি হামনিকে সমস্যা আহে আর হামনিকে ব্যাংক মে ঢুকল রাখল পয়সা গিলাও যদি মানে সুরক্ষিত নাই রহি তো হামনি কাহা সুরক্ষিত আহি আজ হামনিকে মাটি বাড়ি সুরক্ষিত নাইকে হামনিকে ব্যাংক মে ঢুকল পয়সা গিলাও বি সুরক্ষিত নাইকে আর হামনি বি সুরক্ষিত নাইকে আজ হামনিকে যেটা মিডিয়া হামনিকে আসামকে মিডিয়া সব হামনিকে বঞ্চিত করিকে রাখে গতি এই মিডিয়া সবক হামনিকে ভালসে শিকায় কাহে যে এই মিডিয়া হামনিকের হসা নিউজটা যাক ভিতর মে যাইকে একদম রিয়েল নিউজটাকে লিখলাইতে লাগে আর যেহেতু এই যেটা পানিতুলাকের ঘটনা কাইলকের যেটা চাবুয়া লাইভ মে লিখলে বা কিছু নিউজ গিলামও লিখলাহে যে হামনিকের ছোকরা সব ব্যাংকের স্টাফ সবকে ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে মারধর করলে আজ ব্যাংক মে তো সিসিটিভি ক্যামেরা লাগল রহে ও ফুটেজটা হামনিকে দিয়ক হামনি যখন মই যখন নিজে হামনিকে রাস্তা কাটো মই আদিবাসী ছাত্র সন্তাকে সেন্ট্রাল কমিটিকে ভাইস প্রেসিডেন্ট লাগি আর এই যে হামনি মই শুনলি কালকের ঘটনা লাগে কাল মই আই কে পারলি থানা মে আজ ফজিতে মই আই কে হামনিকে ভাই সবকে বা পুছলি তো বলতে মোকে দাদা হামনি যখন ব্যাগ মে যাইকে পুছতাছ করলি তো হামনিকে মানে ধর পুলিশ কেড়ে হামনিকে স্টাফ রহে পানিতলা থানাকে ও হামনিকে বললে যে যদি ডিস্টেন্স মেনটেন করা তোমাকে ঢুকে নাই পারবা তো ওখানেই কি হলে ব্যাংকের ভিতর সে আদমি আলে ম্যানেজার আলে কি হলে কে লাগে বলকে বেশি উল্টা পুল্টা মানে হালা করকে মানে ধাক্কা ধুকি মারলে আইজ যদি হামনি ব্যাংক মে যখন সিসিটিভি ক্যামেরাকে ফুটেজটা আহে ওটা যদি লিখলকে হামনি পাবই তো দুধকে দুধ পানিকে পানি হয়েছে তো হামনি দাবি করতে আশা আশা যে হামনিকে ব্যাংকের ফুটেজ লাগি না তো হামনিকে নির্দোষী ভাই সব এর একটা বদনাম জনতা মিডিয়ামে হলে ওটা হামেশাকে হাতে রয়েছে তো বেশি নাই বলো দরকারি পড়ি তো হামনি আর হামনি ফেসবুক লাইভ করো ফেসবুক লাইভ হামনি এইটাকে কারণ করতি যে হামনিকে আওয়াজ সব দাবাইকে রহলে হর হামেশা আর হামনি না চাই যে হামনিকে আওয়াজ সব দাবাই হল পরে হামনিকে বেলেগ নিউজ গিলা জনতা ইলেকট্রনিক মিডিয়া বা রিটেল মিডিয়া সব আওয়াজ হামনিকে দাবাই দেয় লেকিন এই সোশ্যাল মিডিয়া হামনিকে বড় ডাঙর একটা কাম করে হামনিকে আওয়াজ সবকে কেতেও হামনি দাবাই নাই দেবই আর হামনি ইউজ করবো সোশ্যাল মিডিয়াকে অতি আপনাদেরকে আমি আর পরে করে দিয়ে ধন্যবাদ।